হ্যালো বন্ধুরা, আমাদের সবার মনে একটি প্রশ্ন থাকে যে যখন বিদ্যুৎ চমকায় তখন আমরা মোবাইল ফোন ব্যবহার করতে পারবো কিনা। তো আসুন জানা যাক। আজকের আমি আপনাদের দুটো বৈজ্ঞানিক উপায় বলে দেব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে বজ্রপাত হওয়াকালীন আমাদের মোবাইল ফোন ব্যবহার করা ঠিক হবে কি ঠিক হবে না। তো নাম্বার 1, এখনকার মোবাইল যে কম্পোনেন্টে তৈরি সেটা কখনোই বিদ্যুৎকে আকর্ষণ করে না। নাম্বার 2, এখনকার মোবাইল যে রেডিও ওয়েভে তৈরি সেটাও কখনোই বিদ্যুৎকে আকর্ষণ করে না। অতএব বজ্রপাত চলাকালীন আপনি নিশ্চিন্তে ফোন ব্যবহার করতে পারেন এবং যাকে খুশি কলও করতে পারেন। কিন্তু আপনাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। নাম্বার 1, আপনি কখনোই খোলা মাঠে দাঁড়াবেন না। নাম্বার 2, আপনি কখনোই গাছের নিচে দাঁড়াবেন না। তার কারণ কি? তার কারণ হলো বিদ্যুৎ সবসময় উঁচু জিনিসের উপর পড়ে। অতএব এই দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। হ্যালো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং ইউটিউব চ্যানেলে পরবর্তী আমাদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ।